আসসালামু আলাইকুম। হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আমরা যদি কেউ একটা আরসি প্লেন বানাই, তাহলে আমাদের সেই আরসি প্লেনটি বানানোর জন্য আমাদের শুরু থেকে অর্থাৎ এ টু জেড কোন কোন পার্টস লাগবে, এমনকি আমরা কোন কোন পার্টস ইউজ করলে আমরা বিগিনার্স হিসেবে বা আমরা একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত মানে সকল কাজে আমরা এটিকে ইউজ করতে পারবো। তো ফার্স্ট আমাদের যেটা লাগবে সেটা হলো একটা ব্রাশলেস মোটর লাগবে। তো বিজ্ঞানের হিসেবে দেখা যায় আমরা অনেকেই একটা বেসিক প্লেন বানানোর চেষ্টা করি। তো বেসিক প্লেন বানানোর জন্য আমাদের সাধারণত এরকমের একটা ব্রাশলেস মোটর লাগে। তো আমি সাধারণত আপনাদের সাজেস্ট করে থাকি বিভিন্ন সময় 1400 কিলোভোল্টের মোটরটা আপনাদের ইউজ করার জন্য। আপনারা চাইলে কেউ 1000 কিলোভোল্টে ইউজ করতে পারেন, আবার অনেকে একটু ছোটো সাইজের প্লেন বানানোর ক্ষেত্রে 2200 কিলোভোল্ট বা 2300 কিলোভোল্টের মোটর ইউজ করে। বাট একটা পারফেক্ট সাইজ হিসেবে আমি আপনাদের 1400 কিলোভোল্টের এই মোটরটা ইউজ করতে সাজেস্ট করে থাকি সাধারণত। এরপর আমাদের এই মোটরটিকে কন্ট্রোল করার জন্য আমাদের এই যে মোটরগুলো আছে এগুলোকে কন্ট্রোল করার জন্য আমাদের লাগে ইলেকট্রিক স্পিড কন্ট্রোলার। তো যারা একদম লো বাজেট নিয়ে বা মোটামুটি বাজেট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা এই ধরনের সিমং, তারপরে ইয়েলো কালারের এই ধরনের ইএসসি ইউজ করতে পারেন। তো এই প্রত্যেকটা ইএসসি হলো 30 এম্পিয়ারে। যারা বিগিনার্স হিসেবে, আমার মতো যারা বিগিনার্স হিসেবে কাজ করতে যে পার্টসগুলো ইউজ করবেন তারা অবশ্যই এই ধরনের ইএসসি ইউজ করতে পারেন। আর না হলে আপনারা ইম্যাক্সের যে ইএসসিগুলো আছে আপনারা চাইলে সেগুলো ইউজ করতে পারেন। আপনারা অবশ্যই 30 এম্পিয়ার ইএসসি এটা ইউজ করবেন, যেটা পারফেক্ট একটা ইএসসি আমরা বিগিনার্স হিসেবে কাজ করার জন্য। এই প্লেনটিকে পাওয়ার আপ করার জন্য আমার যেটা লাগে সেটা হলো লিপো ব্যাটারি। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লিপো ব্যাটারি ইউজ করে থাকি। তো এই লিপো ব্যাটারি আপনারা কোনটা ইউজ করবেন এটা নিয়ে আপনাদের একটা কনফিউশন কাজ করে। আপনারা আমাকে অনেকেই বিভিন্ন সময় কোশ্চেন করে থাকেন যে ভাই আমরা কত মিলি এম্পিয়ারের ব্যাটারি ইউজ করবো বা কত সেলের ব্যাটারি ইউজ করব। আমি আপনাদের বিভিন্ন সময় 2200 মিলি এম্পিয়ারের এই ব্যাটারিটা সাজেস্ট করে থাকি। এখন এটি কত সেল সেটা হলো 3 সেল। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো 1 2 3 সেল, অর্থাৎ 11.1 ভোল্ট এর রেটিং। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 11.1 ভোল্টে দেওয়া আছে এবং এটি রেট হলো 30C। তো এছাড়া আপনারা চাইলে একটু ছোটো সাইজের ব্যাটারি বা ছোটো সাইজের প্লেন বানানোর ক্ষেত্রে আপনারা 1500 মিলি এম্পিয়ার না হলে আপনারা 1800 মিলি এম্পিয়ারের এই ধরনের ব্যাটারি আপনারা ইউজ করতে পারেন। অবশ্যই সেটা হতে হবে 3 সেলের। এরপরে আমাদের মেইন যে কন্ট্রোলার সেটা হলো একটা রিমোট এমনকি রিসিভার। তো এটা হলো আমাদের সেই রিমোট বা আমাদের কন্ট্রোলার। এটি দিয়ে আমরা আমাদের প্লেনটির থ্রোটল বাড়াবো, প্লেনটিকে সামনে পিছনে ডানে বামে নিব, এমনকি আমরা এটি দিয়ে ড্রোন, কার, বোট সব কিছু বানাতে পারবো। অ্যাজ এ বিগিনার্স হিসেবে আপনারা চাইলে সিটি 6B আছে, আমি যেটি নিয়ে অলরেডি 2 বছর আগে একটা রিভিউ ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আর এটি আনবক্সিং ভিডিও আমি 3 বছর আগে দিয়েছি, আপনারা চাইলে সেটিও দেখে আসতে পারেন। এমনকি আমি রিসেন্টলি আরও ভিডিও দিয়েছি এই ট্রান্সমিটার রিসিভার নিয়ে, এবং এর সাথে একটা রিসিভার থাকে। এই যে আমাদের ট্রান্সমিটারের সাথে একটা রিসিভার থাকে, সেটা হলো 6 চ্যানেলের একটা রিসিভার, যেটা মডেল হলো FSIA6B একটা রিসিভার। তো এটি নিয়ে আর কথা বললাম না। তো এরপরে আপনাদের এই যে মোটরগুলো আমরা ইউজ করব 1400 কিলোভোল্ট মোটর, এটির সাথে আমাদের একটা প্রোপেলার লাগবে। তো আমরা কত ইঞ্চি প্রোপেলার ইউজ করব? তো আমি আপনাদের সাধারণত সাজেস্ট করে থাকি আপনারা 1400 কিলোভোল্টের সাথে 8 ইঞ্চি এই ধরনের প্রোপেলার ইউজ করবেন। তো এখানে বিভিন্ন রকমের প্রোপেলার আপনারা ইউজ করতে পারবেন। সেটা হলো এটা হলো আমাদের এপিসি প্রোপেলার, এমনকি আমরা নর্মালি যে প্রোপেলারগুলো ইউজ করে থাকি ড্রোনে সেটা হলো এই প্রোপেলার। তো এই প্রোপেলারগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, লাল, সবুজ, গ্রিন, ইয়েলো, আরও বিভিন্ন কালারের হয়ে থাকে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কালারটি লাগে আপনারা নিতে পারবেন। এরপরে আমাদের এই যে লিপো ব্যাটারিগুলো আমরা ইউজ করবো, এখন এগুলো তো আমাদের চার্জ দিতে হবে, তাই না? তো চার্জ দেওয়ার জন্য আমাদের যেটা লাগবে সেটা হলো একটা চার্জার লাগবে। তো আমরা সাধারণত অনেকেই ভাবি বা অনেকে বিজনেস হিসেবে কল্পনা করি আমরা যে নর্মালি অন্যান্য কাজে আমরা যে চার্জারগুলো বা অ্যাডাপ্টারগুলো ইউজ করি সেগুলো ইউজ করলে কি আমাদের ব্যাটারির কোনো সমস্যা হবে? আমি বলবো হ্যাঁ, আপনাদের ব্যাটারিটি নষ্ট হবে মাস্ট। তো আপনারা সেজন্য এরকমের একটা ব্যালেন্স চার্জার B3 প্রো কম্প্যাক্ট চার্জার এরকমের একটা চার্জার নিতে পারেন। তো এটি হলো IMAX RC এর একটা চার্জার। এছাড়া আপনারা চাইলে এই রকমের একটা চার্জার নিতে পারেন, যেটা হলো IMAX B6 চার্জার। তো আমি এই 2 ধরনের চার্জারই ইউজ করে থাকি। এখন আপনাদের কোশ্চেন আসতে পারে যে এই চার্জারটি কীরকমের প্যাকেজিং থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই চার্জার ঠিক এরকমের প্যাকেজিংয়ের মধ্যে ঠিক এইভাবে থাকে। তো আপনাদের এই যে আমি আপনাদের যে পাসগুলো দেখালাম এই পাসগুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন শাড়ি স্টেট গ্যালারিতে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ দেবেন। তো এরপরে আমাদের এই যে প্লেনটি আমরা বানাবো, প্লেনটি ডানে বামে কন্ট্রোল করার জন্য আমাদের এলিরন, এলিভেটর, রাডার দরকার হবে। সেগুলোর জন্য আমরা কী করবো? সেজন্য আমরা
এরকমের একটা 9 গ্রাম SG90 এই সার্ভোটি কিনবো। এখন এটি হলো প্লাস্টিক গিয়ার সার্ভো। এখন আমরা বিগিনার্স হিসেবে সাধারণত এই সার্ভোটি ইউজ করি। তবে যারা একটু বিগ সাইজের প্লেন বানাবেন বা যাদের প্লেনের প্রেশারটা একটু বেশি হবে, তারা অবশ্যই MG90 অর্থাৎ মেটাল গিয়ার সার্ভো আছে, আপনারা সেগুলোকে ইউজ করতে পারেন। তো এই সার্ভোটি ঠিক এইভাবে একটা প্যাকেজিংয়ের মধ্যে থাকে, আপনারা ঠিক এইভাবে প্যাকেজিংয়ের মধ্যে পেয়ে যাবেন। তো এরপরে আমরা আরেকটা যে ভুল করি সেটা হলো আমরা এই লিপো ব্যাটারি কত ভোল্ট আছে, আমাদের কতটুকু চার্জ রাখা দরকার, আমরা কেউ যদি B3 চার্জারটি ইউজ করি তখন আমাদের কিন্তু এই ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। তো তখন আমাদের এরকম একটা লিপো টেস্টার লাগবে। আপনারা অবশ্যই একটা মাস্ট বি লিপো টেস্টার নেবেন। আমি রিসেন্টলি একটা ভিডিওতে আপনাদের এই লিপো টেস্টার নিয়ে আপনাদের অনেক কথা, বিভিন্ন বিষয় আপনাদের বুঝিয়েছিলাম, আপনারা আশা করি সেই ভিডিওগুলো দেখছেন। তো এই আপনাদের এরকম একটা লিপো টেস্টার আপনারা অবশ্যই নেবেন, যাতে আপনারা প্রত্যেকটা সেলের কত চার্জ আছে আপনারা সেগুলো বুঝতে পারবেন। অ্যাজ এ আরসি বিগিনার্স হিসেবে আপনাদের এরকমের গ্লু গান দরকার হবে। যে গ্লু গানটা আমরা অনেকেই দেখা যায় অন্যান্য পার্টস কেনা শেষ, বাট এই গ্লু গানটা আমাদের কেনা হয় না। আপনারা অবশ্যই এই পার্টস কেনার সাথে সাথে এরকমের একটা গ্লু গান বা এরকমের একটা গ্লু গান কিনে নেবেন, যাতে আপনারা আপনাদের প্লেন বা বোটটিকে বা অন্যান্য যে কার আপনার বানানোর জন্য আপনারা এগুলোকে খুব সহজে গ্লু দিয়ে লাগাতে পারবেন। এবং এর সাথে রয়েছে গ্লু স্টিক। এই গ্লু স্টিকটি মূলত আমাদের বোট বা কারের সাথে অ্যাটাচড করি আমরা, একটা পার্টের সাথে আরেকটা পার্টে অ্যাটাচড হয় এই গ্লু স্টিকের মাধ্যমে। এরপরে আমাদের আরসি প্লেন বানানোর জন্য আমাদের কিছু হুইল দরকার হয়। তো আরসি প্লেনের জন্য কিছু বিশেষ হুইল রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই আরসি প্লেনের হুইল, যেগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনারা যদি কেউ প্লেন বানান এবং তার যদি ল্যান্ডিং আর্ম দেন বা ল্যান্ডিং গিয়ার দেন, তখন আপনাদের এরকমের কিছু হুইল দরকার হবে। তো আপনারা এই ধরনের হুইল আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এরপরে আমরা অনেকেই একটা পার্ট খুঁজি যেটা আমরা মূলত অনেক সময় পাই না, যেটা হলো আমাদের লিপো বেল্ট। এই লিপো বেল্টটা নিয়ে আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে যে এটা কোথায় পাওয়া যায়। কারণ দেখা যায় আমরা যখন প্লেন বানাই তখন আমাদের প্লেনটির একটা সেন্টার অফ গ্র্যাভিটি হিসাব করে আমাদের একটা ব্যাটারিকে সুন্দরভাবে আটকিয়ে দিতে হয়, না হলে আমাদের ব্যাটারিটি নড়াচড়া করতে পারে। সেজন্য আপনাদের এরকম একটা লিপো বেল্ট দরকার হবে। আপনারা এই লিপো বেল্টও অ্যাভেলেবল শপে পেয়ে যাবেন। এরপরে আমাদের প্লেন, বোট বা কার যদি আমরা হিসাব করি, সাধারণত প্লেনের যে আমাদের মোটরগুলোকে মাউন্ট করার জন্য আমরা কি করব, আমাদের এরকমের একটা পিভিসি বোর্ড লাগবে, যেটা ইউজ করে আমরা এইভাবে মাউন্ট করতে পারি। তো আমি আপনাদের খুব সিম্পলভাবে দেখাই। আমার একটা মোটর মাউন্ট করা আছে, দেখতে পাচ্ছেন এরকমের আপনারা মাউন্ট করতে পারবেন। তো এটি হলো 2300 কিলোভোল্টের ইম্যাক্সের একটা মোটর। ঠিক এইভাবে আপনারা নাট স্ক্রু দিয়ে এইভাবে আটকিয়ে দিবেন। তো এরপরে আমাদের প্লেনের বডি বানানোর জন্য যেটা লাগবে সেটা হলো ডেপ্রন ফোম লাগবে। তো এই ডেপ্রন ফোমটা দেখতে পাচ্ছেন, এটি হলো অ্যাশ কালারের একটা ডেপ্রন ফোম। আপনারা চাইলে রেড, ইয়েলো, ব্লু বিভিন্ন কালারের ডেপ্রন ফোম পেয়ে যাবেন। তো ডেপ্রন ফোম নিয়ে আমার অলরেডি 4 থেকে 5টা ভিডিও আছে, কীভাবে কিনবেন, এমনকি এই ডেপ্রন ফোমের সাইজ কতটুকু ডিটেলস দেওয়া আছে। এছাড়া আরেকটা হোয়াইট কালারের ডেপ্রন ফোম আছে, যেটা আপনারা MMRC-তে পেয়ে যাবেন, যার কোয়ালিটি খুবই ভালো। তো এ নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা আশা করি সেই ভিডিওগুলো দেখবেন। তো এই ছিল মোটামুটি আমাদের এই প্লেনের মোটামুটি একটা পার্টস। আর এখানে আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে, এছাড়া যদি কোনো কিছু মিসিং হয়ে থাকে বা কারো যদি কোনো বিষয় জানার থাকে, আপনারা অবশ্যই আমাদের নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এমনকি আমাদের ফেসবুক পেজ শাহরিয়াজ টেকরাজে আপনারা মেসেজ দিতে পারেন। সেখানে চেষ্টা করব, আমাদের টিম রয়েছে যারা চেষ্টা করে আপনার প্রত্যেকটা কোশ্চেনে আনসার দেওয়ার জন্য। আপনারা অবশ্যই সেখানে মেসেজ দিয়ে একটু ওয়েট করবেন, হয়তো বা একদিন দেরি হতে পারে বা অল্প সময় দেরি হলেও আপনারা অবশ্যই অ্যান্সার পেয়ে যাবেন। এবং এই প্রত্যেকটা পার্টস আপনারা পেয়ে যাবেন শাহরিয়াজ টেকরাজে। অবশ্যই শাহরিয়াজ টেকরাজে আপনারা মেসেজ দিয়ে আমাদের সাথে থাকবেন। এমনকি আপনারা এই ভিডিওতে একটু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। সো গাইস, এই ছিল আজকে ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।